উপেন্দ্রের বীর্য ব্যর্থ নহি কদাচন, কুমার জন্মিল এক সূর্যের মতন। উপেন্দ্রের বীর্য ব্যর্থ নহি কদাচন, কুমার জন্মিল এক সূর্যতন। প্রবালের মতো তার দেহ অবিকল, বসুন্ধরা পুত্র সেই বিখ্যাত মঙ্গল। মঙ্গলের পত্নী মেধা শুন বিপ্রবর, তার গর্ভে জন্ম লয় তেজি ঘণ্টেশ্বর। ব্রণদাতা নামে ঘণ্ট সর্বত্র প্রচার, মহাতেজা বিষ্ণু সম বিপুল আকার। কশ্যপ রসে আর দ্বিতীয় গর্ভেতে, দুই পুত্র এক কন্যা জন্মিল ক্রমেতে। হিরণ্যকশিপু আর হিরণ্যক্ষ নাম, দ্বিতি গর্ভে দুই পুত্র অতি গুণধাম। সিংহিকা নামেতে কন্যা জন্মিল তাহার, রাহু গ্রহ পুত্র জন্মে দেবী সিংহিকার। নির্জ্যোতি অপর নাম দেবী সিংহিকার, রাহু মাতা বলি তার মহিমা প্রচার। মাতৃ নামে রাহু হল জগতে বিদিত, সংহিকের এক নাম অপর নর্জিত। বরাহের রূপধারী বিষ্ণু দয়াময়, হিরণ্যকে হত্যা করে যৌবন সময়। সে কারণে তার কোনো হয়নি সন্তান, হিরণ্যকশিপু পুত্র বৈষ্ণব প্রধান। প্রহ্লাদ তাহার নাম আহ্লাদ কারণ, তার তুল্য বিষ্ণু ভক্ত নহি ত্রিভুবন। কৃষ্ণ ভক্ত প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচন পুত্র বলি বিখ্যাত ভুবন। বলি সমদাতা নাই এ তিন ভুবনে, দাতৃকুল শ্রেষ্ঠ বলি সবাই বাখানে। বলি পুত্রবান ঋষি যোগী চূড়ামণি, ভক্তি বলে শিবে বাধ্য করিলা আপনি। দ্বিতি হতে যেই বংশ হইল সৃজন, তা সবার কথায় আমি করিনু বর্ণন। সৌতি কহে হে সৌনক
শুনো দিয়া মন কদ্রুর বংশের কথা কহিব যেখন ভুজঙ্গ নিচয় জন্মে কদ্রুর উদরে অসংখ্য তাদের সংখ্যা খ্যাত চরাচরে অনন্ত বাসুকি পদ্ম শঙ্খ ধনঞ্জয় কর্কটক ঐরাবত দুর্ধর্ষ দুর্জয় বল মুখ সম্বরণ তক্ষক দুর্মুখ মহাপদ্ম ধৃতরাষ্ট্র শঙ্কু গোখামুখ বিরূপ প্রভৃতি যত শ্রেষ্ঠ সর্পগণ ইহাদেরই বংশধর বলিয়া গণন কদ্রু গর্ভে জন্মে কন্যা মহাতেজস্বিনী মনসা নামেতে খ্যাত বিশ্বধামে তিনি বিবাহ করিলা তারে জরৎকার মুনি আস্তিক জন্মিল তাহে বিষ্ণু তুল্য গুণী কেহ যদি তার নাম করে উচ্চারণ সর্প ভয় নাহি আর থাকে কদাচন কদ্রুর বংশের কথা করিন কীর্তন এখন বিনতা বংশ করিব বর্ণন গরুড় অরুণ তার দুই পুত্র হয় বিষ্ণু সমকক্ষ তারা সকল সময় যাবতীয় পক্ষী জাতি বংশধর তার সারময় আদি জন্তু পুত্র সরমার গোমহিষ আদি যত সুর বিগর্ভের দনু দেবী জন্ম নীলা যত দানবের অন্য অন্য জাতি সব কশ্যপত নয়ন জগতের সৃষ্টি হেতু আছে পরিচয় কশ্যপের বংশ কথা করিন কীর্তন চন্দ্রবংশ কথা এবে করহ শ্রবণ মৃগশিরা পুনর্বসু বিশাখায় অশ্বিনী ভরণী অশ্লেষলা মুঘ ধনিষ্ঠা রোহিণী উত্তর ফলগুনি হস্তা শ্রবণ রেবতী পূর্বোত্তর ভাদ্র পদী আর মূলা সতী অনুরাধা জ্যেষ্ঠা চিত্রা পূর্বাষাঢ়ায়ার উত্তর আষাঢ়া পুষ্যায়তি চমৎকার শতভিষয়াগ্রায়ার কীর্তিকা ফলগুনি এই সপ্তবিংশ হয় চন্দ্রের রমণী রোহিণী চন্দ্রের হন সর্বাপেক্ষা প্রিয় রসিকা সবার শ্রেষ্ঠা রূপরমণীয় রসিকা রোহিণী নিজে চন্দ্রে বস করে চন্দ্র নাহি ভাবে আর অন্য পত্নী তরে রোহিণীর ভগিনীরা মহা দুঃখ ভরে আর পিতা দক্ষরাজ সব নিবেদন করে তাহাদের মুখে শুনি দুঃখের কাহিনী সাপে দেন শশ ধরে ক্রুদ্ধ হয়ে তিনি সাপেরও প্রভাবে তার হয় যক্ষা রোগ অশেষ যন্ত্রণায় আর অনন্ত দুর্ভোগ দিন দিন কলেবর ক্ষীণ তার হয় আর মলিন বদন চন্দ্র ক্লিষ্ট অতিশয় উপায় না দেখি কোন চন্দ্র মহাশয় অবশেষে শঙ্করের লইয়া আশ্রয় কৃপাময় মহাদেব রোগ মুক্ত করে আপন ললাটে স্থান দেন শশ ধরে মস্তকে ধরিয়া সেই চন্দ্রে অনন্তর আর নামেতে চন্দ্র শেখর বিখ্যাত সংসার
হে সৌনক অনন্তর দক্ষ কন্যাগণ, চন্দ্রের অবস্থা শুনি করিলা রোদন। রোগমুক্ত শশধর শিবের শিখরে, আর সকলের কথা ভুলি অবস্থান করে। পতির বিয়োগ দুঃখে সকলে কাতর, দক্ষের নিকটে গিয়া কাঁদে অনন্তর। কহিল কাতরে পিত শুনো নিবেদন, মুসবার দুর্ভাগ্যের না হবে খণ্ডন। দক্ষ কন্যাগণ কাঁদে শিরে হানি কর, আর মোদের ছাড়িয়া গেল স্বামী শশধর। স্বামীর সোহাগ তরে করিনু প্রার্থনা, অদৃষ্টের পরিহাসে না পুরে বাসনা। স্বামী বিনা চতুর্দিক হেরি অন্ধকার, লোচন স্বরূপ পতি মাত্র সার। কুল কামিনীর কাছে পতি মাত্র গতি, আর জীবন স্বরূপ তিনি আধারের জ্যোতি। পতির সেবাই তুষ্ট দেবতা সকল, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল। সংসারের সেতুপতি পতি নারায়ণ, পতির সেবাই ব্রত ধর্ম সনাতন। পতির সেবাই যারা পরা মুখ হয়, আর কদাপি তাদের নাহি শুভ ফলদায়ী। তীর্থ স্নান দান ব্রত দেবতায় অর্চন, স্বামী সেবা হতে নহে শ্রেষ্ঠ কদাচন। স্বামী পদ সেবা পিত একমাত্র সার, আর রমণীর প্রতি বিনা গতি নাহি আর। সন্তান স্বামীর অংশ প্রধান আত্মীয়, শতপুত্র হতে স্বামী রমণীয় প্রিয়। অসতী রমণী যারা হীন বংশজাত, আর পতি নিন্দা নিরন্তর করে তারা তাত। পতি যদি হয় দুষ্ট নির্গুণ নির্ধন, আর সাধ্বী নারী নাহি তারে তেজে কদাচন। যে নারী বিদ্বেষ বসে পতি ত্যাগ কহরে, কালসূত্র নরকেতে থাকে চিরতরে। যতদিন চন্দ্র সূর্য রহে বিদ্যমান, আর অনন্ত নরক সেই করে অবস্থান। দংশন করিবে তারে কীট ভয়ঙ্কর, মূত্র আর পচা মাংস খাবি নিরন্তর। নরকের ভোগ শেষে সে হতভাগিনী, আর বহু কোটি জন্ম ধরি হইবে গৃধিনী। শুকর সাপদ রূপে শত শতবার, সে কুলটা জন্ম লবে সংশয় কি তার। অনন্তর পুণ্য ফলে নর জন্ম লয়, আর বিধবা দরিদ্র আর রোগী হয়ে রই। হে পিত আপন গুণে পতি কর দান, আর পতি বিনয় আমাদের নাহি বাঁচে প্রাণ। পতি ছাড়া হয়ে বল জীবনে কি ফল, দুর্বহ মোদের প্রাণ জন্ম বিফল। উপায় না কর যদি পিতা মহাশয়, এ জীবনে নাহি কাজে সমনয় আশ্রয়। তনয়া দুঃখের কথা বড়য় করুণ, শুনিয়া দুঃখের হইল নয়ন অরুণ। প্রজাপতি দক্ষরাজ করিয়া শ্রবণ, শঙ্করের সন্নিধানে চলে সেই খানা।